যে কামলা দিয়ে এটা সাফ করবো, একটা একটা কামলা নিলে এই মূলা বেচার কামলার দাম হইতো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারী বৃষ্টিপাতের কারণে এবার আপনার মূলা ডাঁটা এবং আমরা আসলে একসাথেই এই মূলা ডাঁটা বেগুন একসাথে লাগাই, বাট ওই যখন এই লাগানো হয়েছে তারপরেই আপনার একটানা বৃষ্টি হতে মাটি চাপা ধরে গেছিলো, যে কারণে এবার মূলা ভালো হয় নাই, নয় অনেক সুন্দর মূলা হয়। এবং দেখেন না ডাটা এক জায়গায় একটা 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 বেগুনের চারা তো দেখাই যায় না, নাইকে। এই যে ছোট, এটা দেখেন কত ছোট্ট মূলা, এই যে এই মূলাটা প্রায় এই যে ফুলে গেছে গা। মানে এবার হাল বার খরচ উঠবো না আর কি, যে ফলন হয়েছে। মানে অনেক বেশি বৃষ্টি হতে এই সমস্যাটা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে, এটারে আপনারা কোন এলাকায় কি কি গাছ কি বলেন আমরা জানি না, কিন্তু আমরা ছোটবেলায় থেকে এটারে আমরা মানে মোরগ ফুল বলতাম। মোরগ ফুল এই গাছটা, মানে অনেক জায়গায় হয়তো অনেক নাম, কিন্তু আমরা এটা মোরগ ফুল বলতাম। এটা কিন্তু মানে এটা শাকও খাওয়া যায়, শাক ভাজা খাওয়া যায়। আর এটারে আমরা বলতাম হলো, এটা অ্যাকচুয়ালি একটা কাড়া, আমরা কি কয় খেরা কাড়া কই এই কাড়াটা। এটার আবার যখন ছোট থাকে, ছোট অবস্থায় এটার এই এর চারা ছোট, এখন তো এটা ফুলা বেড়াইছে, এটা আবার শাক হিসাবে ব্যবহার করা যায়, মানে শাক খাওয়া যায়। সব মূল কথা হচ্ছে এবার ভারী বৃষ্টিপাতের কারণে হয় নাই, ফলন খুব খারাপ হয়েছে। মূলার শাকটা আরও আগে বেচতে পারতো, কিন্তু কারণ মূলাই হয় নাই। দেখেন না সব এই ছোটো ছোটো মূলা ফুলে বেড়াইছে, মানে শাক বেচারও সিস্টেম নাই, ছোট্ট ছোট্ট মূলা। এ দেখেন আমি একটা ছোট্ট মূলা তুলি, এই যে এই ছোট্ট মূলা, এটা এটা খুব বেশি বড় হবো না, আর এটা খুব বেশি বড় হইতো না। ওই বৃষ্টি হওয়াতে মাটি চাপা ধরার কারণে ফলনটা নেই। এই ক্ষেত তো পুরাটাই, এটা দেন এটা পুরাটাই মারি গেছে, নাইকে এক এক জায়গায় একটা একটা। এই যেটাতে সব খেরা কাটা ভরে গেছে পুরা ক্ষেত, আর সাবন আর করা না, কারণ যে কামলা দেয় এটা এখন কামলার দাম 700-800 টাকা। যে কামলা দিয়ে এটা সাফ করবো, একটা একটা কামলা নিলে এই মূলা বেচার কামলার দাম হইতো না, যে কারণে এই জমিটা ওই রকম রয়েছে। যাক মাসাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, মানে খাওয়ার জন্য হয়েছে আর কি। ওই ছোটো মাছ দিয়ে এই মূলাগুলা পাক করা যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।